এবার নজর রাখতেই হচ্ছে যে খবরের দিকে কালকে থেকে টানা কভারেজ চলছে জাপানে ভয়াবহ ভূমিকম্প এবং সেই ভয়ঙ্কর ভূমিকম্পর কথা আমরা বারবার তুলে ধরেছি। 7.4 কোথাও 7.5 বেশ কয়েকটি ভূমিকম্পে বারবার কেঁপে উঠেছে জাপান এবং সেই কাঁপার পরেই খবর পাওয়া যাচ্ছে এখনো পর্যন্ত 2 জনের মৃত্যু হয়েছে এবং বেশ কিছু মানুষ আহত অবস্থায় রয়েছেন এবং বহু মানুষ এই মুহূর্তে আটকে রয়েছেন ধ্বংসস্তূপের তলায়, এমনটাও জানা যাচ্ছে। জাপানের এবং আরও বেশ কয়েকটি খবর পাওয়া যাচ্ছে যে বুলেট ট্রেন জাপানের কমিউনিকেশন মেন যাতায়াতের মাধ্যম সেটিও বন্ধ রাখা হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে, কারণ বেশ কিছু জায়গায় এখনও ট্রেন লাইন বিপর্যস্ত হয়েছে এবং ট্রেন লাইনগুলো সারিয়ে তুলতে অনেকটা সময় লাগবে, এমনটাও খবর পাওয়া যাচ্ছে। 2011 স্মৃতি জাপানে ফিরল। 2011-তে ভয়ঙ্কর সুনামি দেখেছে জাপান, আবারও সুনামির সতর্কতা জাপানে। পশ্চিম জাপানে ভয়াবহ ভূমিকম্প এবং উত্তর মধ্য জাপানেও ভূমিকম্প হয়েছে গতকাল এবং টানা বেশ কয়েকটি কম্পন হয়েছে পরপর এবং তারপরেই সুনামি সতর্কতা জাপানের বিভিন্ন জায়গায় বেশ কয়েকটি উপকূলে সুনামি আছড়ে পড়েছে বলেও খবর পাওয়া যাচ্ছে। তছনছ হয়ে গিয়েছে পশ্চিম জাপান। পশ্চিম জাপানের উপকূলে আছড়ে পড়েছে সুনামি। এবং যে ছবি দর্শকদের দেখাতেই হচ্ছে এই মুহূর্তে রিং অফ ফায়ার, কোথায় কোথায় আগ্নেয়গিরি সক্রিয় হয়েছে এই ভূমিকম্পের ফলে এবং কোথায় কোথায় এই মুহূর্তে আগ্নেয়গিরি সক্রিয় হওয়ার চান্স রয়েছে, সেইটা চীন থেকে, জাপান থেকে, বেরিং প্রণালী থেকে, উত্তর আমেরিকা থেকে, ফিলিপাইন্স, ইন্দোনেশিয়া, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, এই বিভিন্ন জায়গায় ভূমিকম্পের ফলে আগ্নেয়গিরি সক্রিয় হওয়ার আশঙ্কা থাকছে। বেশ কিছু জায়গায় সক্রিয় হয়েছে বলেও জানা যাচ্ছে। এই যে একটা রিংয়ের আকৃতির মানচিত্র, সেটিকে বলা হচ্ছে রিং অফ ফায়ার, কারণ বেশ কিছু জায়গায় সুপ্ত আগ্নেয়গিরি রয়েছে। সেই সুপ্ত আগ্নেয়গিরি যে কোনো সময় সক্রিয় হতে পারে। বেশ কিছু জায়গায় কিন্তু সক্রিয় হয়েছে বলেও খবর পাওয়া যাচ্ছে এবং তারই মধ্যে জাপানে ভয়াবহ ভূমিকম্প এবং সেই ভূমিকম্পর পরেই কিন্তু আবারও নতুন করে ভয় হচ্ছে যে সুনামি আসতে পারে কিংবা আগ্নেয়গিরি সক্রিয় হতে পারে। এই মুহূর্তে যে ছবিগুলো দেখাচ্ছি, ভয়ঙ্করভাবে কেঁপে উঠছে জাপানের বিভিন্ন জায়গা। সেই কেঁপে ওঠার ছবি, শপিং মলের ছবি দেখাচ্ছি। শপিং মলের ভেতর প্রত্যেকটা জিনিস কেঁপে উঠেছে এবং তারই সঙ্গে সঙ্গে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে জাপানের পশ্চিম উপকূলের বেশ কিছু অংশ। এখনো পর্যন্ত মৃত্যু হয়েছে 2 জনের বলে খবর পাওয়া যাচ্ছে। আহত অন্তত 30 বাড়তে পারে অনেকটাই। জাপানে বারবার ভূমিকম্পের খবর, সুনামির খবর 2011 তো বটেই, তারপরেও বারবার। এই মুহূর্তে সেই ছবি, জাপানে কেঁপে উঠছে, গাড়ির ভেতরেও সব কিছু কাঁপছে। কিন্তু কেন বারবার জাপানে ভূমিকম্প হচ্ছে? এই জায়গায় কি বিশেষ কি ফ্যাক্টর কাজ করছে? উত্তর আমেরিকার যে প্লেট, যেটাকে বলে টেকটনিক প্লেট, এবং প্রশান্ত মহাসাগরীয় প্লেট, দুটো প্লেট পাশাপাশি রয়েছে দেখা যাচ্ছে। এই প্লেটগুলি যে উত্তর আমেরিকা মহাদেশ তার নিচে এবং প্রশান্ত মহাসাগরের নিচের প্লেট, দুটি প্লেট কিন্তু একে অপরের সঙ্গে ওই যে ফ্র্যাকচার পয়েন্ট যেটাকে বলা হয় সেই জায়গাটায় জুড়ে রয়েছে, অর্থাৎ দুটি প্লেট একে অপরের সঙ্গে ঠেকে রয়েছে। এটা হচ্ছে সারফেস, অর্থাৎ মাটির ওপর, এবং তার নিচে হচ্ছে জল। এবং সেই উত্তর আমেরিকার প্লেট যখন কোনো মতে বা যে কোনো একটা প্লেট, দুটো প্লেটের মধ্যে যে কোনো একটা প্লেট যখন নড়াচড়া করে এবং ঘর্ষণ লাগে, তখন এই ভূমিকম্প হয় এবং তারপরেই সারফেস অর্থাৎ মাটির ওপরে থাকা বাড়িগুলি ধ্বংস হয়ে যায়। এটাই হচ্ছে মূল কারণ কেন বারবার জাপানে ভূমিকম্প। এবং তারই সঙ্গে সঙ্গে আবারও দেখাবো ছবি, এটা হলো কারণ কেন সেই ভূমিকম্প হচ্ছে। এবার ছবি, আবারও ছবি, গতকাল জাপানে কি ভয়ঙ্কর ভূমিকম্প হয়েছে আমরা বারবার সেই ছবি দেখাচ্ছি এবং আবারও দেখাচ্ছি কিভাবে শপিং মলের ভেতর প্রত্যেকটা জিনিস, শেলফে প্রোডাক্ট সমস্ত কিছু কাঁপছে। গতকাল ঠিক কি ঘটেছিল সেই জায়গায়, জাপানের যে জায়গায় ভূমিকম্পগুলি হয়েছে, গতকাল ঠিক কি হয়েছিল, কেন হঠাৎ করে 7.4 রিক্টার স্কেলে ভূমিকম্প, সেইটা নিয়ে আমরা এই মুহূর্তে আবারও একটি তথ্য তুলে ধরব। এবং যে ছবি দেখাচ্ছি, শপিং মলের ভেতর প্রত্যেকটা জিনিস কাঁপছে এবং শেলফ থেকে মাটিতে পড়ে যাচ্ছে। 7.5, কিছু জায়গায় 7.4 রিক্টার স্কেলে ভূমিকম্প হয়েছে এবং তার ফলে উপকূলের বেশ কিছু এলাকায় আছড়ে পড়েছে সুনামি। এবং আরও ছবি উঠে আসছে, ভয়ঙ্কর ছবি বেশ কয়েকটি, জাপানে ভয়াবহ ভূমিকম্প।